তাই তো বড় ভয় হয়, না জানি কখন সে হারিয়ে যাবে। কেন হারিয়ে যাবে? আর যদি কখনো হারিয়েও যায়, আমি তাকে খুঁজে নিয়ে আসবো। তারও ওগো ঠাকুর মহানন্দ, তোমার এত দয়া, তাই তো সবাই বলে প্রতিদিন পাবন দয়াল ঠাকুর। এই বিশ্ব চরাচর তোমার করতলে, তোমার কৃপা ছাড়া কিছুই হয় না দয়া। বলো বলো ঠাকুর বলো, ভক্তের সঙ্গে কেন এত ছলনা করো? ছলনা কে বলে ছলনা? ভক্তের দুঃখে আমি দুঃখী, ভক্তের সুখে আমি সুখী। ভক্ত প্রফুল্ল চিত্তে প্রসাদ দিলে আমি খাই, আর না দিলে আমি উপবাস দিন কাটাই। ভক্ত বাঞ্ছা কল্প মহাপারণীর পূর্ণ ব্রত কথা আজ তোমাকে বলতেই হবে দয়া। বলবো মহানন্দ, মনে বলেছি আজও বলবো। তোমার মুখের বাণী অমৃত সমান। শুধু কি তাই, অমৃত ধারায় ধৌত হয়ে ওই রাতুল চরণে আশ্রয় চায় দয়া। আশ্রয় দেওয়ার আমি কে? সর্ববলাকার সৃষ্টি স্থিতি বিনাশ সবই তো তোমার কর্তব্য। আমাকে যেমন রেখেছ আমি তো তেমনই আছি বাবা। বাবা অশ্বিনী, এই ও তোমাকে অশ্বিনীর প্রণাম তুমি গ্রহণ করো বাবা। বাবা তুমি তো আমাকে আসতে দিলে না।
শত শত ভক্ত সব ঘুরিয়ে তবেই তো নিয়ে এলে এই স্থির হবে। প্রাচীন কালে দেবতার অসুররা সমুদ্র মন্থন করে, সমুদ্র মন্থন কালে উঠে আসে বিষের ভাণ্ড, সেই বিষ মহেশ্বর নিজ কণ্ঠে ধারণ করে এনে তাই তো তার এক নাম নীলকণ্ঠ। তারপর উঠে আসে পারিজাত রথ, দেবরাজ ইন্দ্র তাকে সঙ্গে নিয়ে গেলেন। তারপর উঠে আসে মহালক্ষ্মী ও সাগর দুইতা পারণ দেবী, শুভ লগ্নে অশ্বিনী একটা গান শোনাবি বাবা। কি গান শোনাবো বাবা? গান যদি শুনতে হয় তাহলে আমার এই রেড মাছারে বসে তুমি গে, তোমার গান তুমি শোনো অশ্বিনী বাবা। Oh,
Por eso.